এখনকার কবিতা যা দেখেছি দেখেছি কত বসন্ত কত নবজাতক কত মৃত্যু অপঘাত বিশ্বাসঘাতক দেখেছি পাকিস্তান কত বেঈমান বাই হয়ে নিয়েছে বাইয়ের প্রাণ দেখেছি কত হিন্দু কত মুসলমান ধর্মের নামে কলহ বিবাদ দিচ্ছে প্রাণ দেশে দেশে দেখেছি কত খ্রিস্টান সভ্যতার নামে তারা বানায় বিধান আরো দেখেছি ইসরায়েলে ইহুদি জ্ঞানে তারা শ্রেষ্ঠ আসলে কট্টরবাদী বানায় তারা অস্ত্র করে বিক্রি অশান্ত পৃথিবী যুদ্ধ করে বস্তি গড়ে বদলায় মানচিত্রের ছবি দেখেছি কত মির্জাফর কত শাসক গণতন্ত্রের নামে ক্ষমতা এসে হয় শাসক। দেখেছি মুক্তিযুদ্ধের দৃঢ় এক চেতনা বাঙালি জাতির ঐক্যের হয় না তুলনা আরো দেখেছি অকাতরে প্রাণ দিতে স্বাধীনতার তরে লড়াই করেছে শিশু আবাল বৃদ্ধ বনিতা ঘরে ঘরে হারিয়েছে সম্ভ্রম হয়েছে অপমানিত দিয়েছে প্রাণ ছিনিয়ে নিয়েছে জীবনের সম্পদ করেছে জীবন দান বিনিময়ে পায়নি কিছুই স্বাধীনতার পঞ্চাশ বছর পর করে মারামারি বাইয়ে বাইয়ে ভাঙ্গে একে অন্যের ঘর দুই ভাগে বাঘ হয়ে একে অন্যকে করতে চায় নিশ্চিন্ন স্বাধীনতার স্বাদ এনেছে বৈরিতা করেছে জাতিকে ছিন্ন ভিন্ন আরো দেখেছি প্রতিবেশী দেশ প্রতিবেশীকে করে বঞ্চনা ঠকাতে চায় সুযোগ যখন পায় আন্তর্জাতিক আইন মানে না বড় বাইশে যে খবরদারি করে যখন প্রয়োজন হয় কাজ ফুরালে যার যার ঘরে কেউ কারু নয় দেখেছি স্বাধীন দেশে স্বাধীন নাগরিক জীবন জেলে কাটে করে নাই সে কোন অপরাধ দুই বেলা খেটে দেখেছি নিরপরাধীকে ফাঁসির মঞ্চে কাঁদতে অপরাধীরা উল্লাসে বেড়ায় প্রকাশ্য হাসতে হাসতে দেখেছি নিরপরাধীকে ফাঁসির মঞ্চে কাঁদতে অপরাধীরা উল্লাসে বেড়ায় প্রকাশ্যে হাসতে হাসতে আরো দেখেছি খুনি ফাঁসির আসামি ক্ষমা পেয়ে যায় মিথ্যা অভিযোগে নিরপরাধীকে ফাঁসির দড়িতে জ্বলায় দেখেছি বৈচিত্র্যময় সুন্দর দুনিয়ায় কেউ খায় কেউ বিলায় কেউ পুষ কাটায় কেউ সম্বলহীন কিছুই নাই পথে পথে ঘুরে কারো অফরন্ত দন সম্পদের পাহাড় গড়ে কেউ নাচে কেউ নাচায় নাই কোনো আল্লাহর বয় শেষ বিচারে হবে দাঁড়াতে দুনিয়াটাই শেষ নয় ধৈর্য ধরে শোনার জন্য ধন্যবাদ ভালো থাকুন যেখানেই থাকুন সুস্থ থাকুন